নমস্কার, সানি কম্পিউটার আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে দিতে চলেছি গোপ্রো 10 23 মেগাপিক্সেল 5.3K 64K 120 33 FT 10M GP2 প্রসেসর, আরও অনেক কিছু ফিচার্স আছে এতে। তো এটা আজকে আমরা আনবক্সিং করতে চলেছি। আমাদের সঙ্গে দাদা আছে, দাদা এটা নিচ্ছে আজকে। দাদার ভিতরে একটু দেখা দাদা, দাদা দাদার বাড়ি কোথায়? দু নম্বর ক্যাম্প থেকে দাদা এসছে। দাদা এটা অর্ডার করেছিল, চলে এসছে আজকে। তো এটা চলুন তাড়াতাড়ি আনবক্সিং করে নিই। তো আনবক্সিং করতে গেলে কিছু লাগবে, একটা ছুরি পেয়েছি, ছুরি দিয়ে আনবক্সিং করা যাক। হাঁটি এখান দিয়ে। প্যাকেটটা আমরা কেটে ফেলেছি। এটা মেন পার্ট, খুব ভালো প্যাকেজিং। একটা ট্যাগ দিয়েছে, ভালো, খুব ভালো লাগছে। ওখান থেকে আসবে তোর উপরে। তো এটা আমরা ওপেন করেছি। এখানে একটা ইউজার ম্যানুয়াল দিয়েছে, সাবস্ক্রাইব টু গোপ্রো ফর বেস্ট এক্সপিরিয়েন্স, এগুলো ইউজার ম্যানুয়াল আছে। এর সঙ্গে একটা কেবিল দিয়েছে, টাইপ সি ইউএসবি কেবিল। এটা কী বলে আমি জানি না, এটা কী বলে? এটা হেলমেটে লাগানোর জন্য, এটা গিয়ার, তাই তো? এর সঙ্গে একটা নাট দিয়েছে। হ্যাঁ, তো এগুলো দিয়েছে। এর সঙ্গে হেলমেটের টুলস দিয়েছে, তুমি বাইকে লাগাতে পারো বা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডে লাগাতে পারো। এর সঙ্গে একটা ব্যাটারি দিয়েছে, খুলে এই হচ্ছে ব্যাটারি গোপ্রো। এদিকে হচ্ছে না, ঠিক আছে। এদিকে ব্যাটারি দিয়েছে, আসছে তো ব্যাটারি? একটা ব্যাটারি দিয়েছে। আর এটা হচ্ছে মেন পার্ট, গোপ্রো হিরো 10। তো এখানে পুরো ওপেন করতে পারবো না, কারণ হচ্ছে দাদাকেও নিয়ে যে হয়তো দাদা নিজে হাতে করবে ওপেন। এটা হচ্ছে যে মেন পার্ট, দেখতে পাচ্ছ তোমরা, এদিকেও দেখো। এটা হচ্ছে লেন্স আছে, আর এখানে একটা ডিসপ্লে আছে বলছে। এখানে একটা মোডের সুইচ দিয়েছে, এখানে একটা পাওয়ার সুইচ আছে, আর যতটা সম্ভব ব্যাটারিটা এখান দিয়ে করেন। কেন এটা তো এখান দিয়ে ব্যাটারি লাগানোর জন্য দিয়েছে। আমি এখন চালু করবো না, সেটা দাদার নিজের হাতে। তো দাদাকে দিচ্ছি এটা। দাদা একটু হাতে বড় দিকে তাকাও একটু। আসছে, ওদিকে আসছে, ওদিকে আসছে, ফুটে এসছে ছবিটা। এদিকেও একটা ছবি আসছে, ঠিক আছে। পুরো পেয়ার পার্টস। যদি আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন সানি কম্পিউটার, বিষ্ণুপুর পৌরসভার সন্নিকট, অজন্তা শোরুমের ওপরে। আমরা সব কিছুই করি, ডিএসএলআর, গোপ্রো, যে কোনো জিনিস কন্ট্যাক্ট করতে পারেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8348456700, যেটা মেন নাম্বার এখন ভুলে গেছি বলে এই নাম্বারটা বলে দিচ্ছি। তো এটাতে কন্ট্যাক্ট করতে পারেন। দাদারা এসছে 2 নম্বর ক্যাম্প থেকে, তো ওনাদেরকে তুলে দিচ্ছি আমি এটা। এসছে তো ছবি।